গাইস, ওয়েলকাম টু এক্সটেন্ড গ্যাজেটস। আজকে আমরা দেখব কিভাবে আপনি একটি অরিজিনাল টাইপ সি টু লাইটনিং কেবল চিনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের কাছে দুটি কেবল রয়েছে, একটি হচ্ছে অরিজিনাল, একটি হচ্ছে কপি। তো অরিজিনাল কেবলটি চেনার জন্য প্রথমে আপনি কেবলটির লাইটনিং পোর্টটি দেখতে পারেন। অরিজিনাল লাইটনিং পোর্টটি অবশ্যই ক্লিন এবং চকচকে হবে এবং কপিটি গোল্ডেন কালারের হবে এবং আনক্লিন থাকবে। অ্যান্ড নেক্সট স্টেপ, আপনি কেবলটির টাইপ সি পোর্টটি দেখতে পারেন। টাইপ সি পোর্টে যেটি অরিজিনাল সেটি হচ্ছে সিলভার কালারের থাকবে এবং চকচকে থাকবে, এবং যেটি কপি সেটি গোল্ডেন কালারের থাকবে। এবং আরেকটা বিষয়, যেটা টাইপ সি অরিজিনালটার ভিতরে দুটো এক্সট্রা পিন থাকবে যা আপনি ডুপ্লিকেটের ভিতরে দেখতে পারবেন না। নেক্সট আপনি কেবলটির ওয়্যার দেখতে পারেন। কেবলটির ওয়্যারের মধ্যে ডিজাইন বাই অ্যাপল ইন ক্যালিফোর্নিয়া এবং অ্যাসেম্বলি ইন চায়না এবং একটি সিরিয়াল নাম্বার থাকবে। কপিটির ভিতরে এরকম কোনো লেখা থাকবে না, বা লেখা থাকতে পারে মেড ইন চায়না, মেড ইন ভিয়েতনাম, এই টাইপের কিছু। আরেকটা বিষয় হচ্ছে, আপনি কেবলটি চার্জিং টেস্ট করে বুঝতে পারেন আপনার কেবলটি অরিজিনাল কিনা। সেজন্য চলুন আমরা কেবলটি চার্জিং টেস্ট করে আসি। অরিজিনাল কেবলটি চার্জিং টেস্ট করে আমরা দেখতে পেলাম যে 1 মিনিটে 2% মতো বা 1.5 মিনিটে 2% মতো চার্জ হয়েছে। কপিটির চার্জিং টেস্ট করে আমরা দেখতে পেলাম যে এটি 2 মিনিটে 1% চার্জ হয়েছে, যা অরিজিনালের তুলনায় কিছুটা কম। অনেক সময় দেখা যাচ্ছে যে কপিটি দিয়েও ফাস্ট চার্জিং হবে, কিন্তু সেটি আপনার ডিভাইসের জন্য অনেক হার্মফুল হবে। ডিভাইসে সেটা সাপোর্ট নাও করতে পারে, আপনার ফোনে অ্যাক্সেস ইজ নট সাপোর্টেড এই টাইপের লেখা আসতে পারে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন অরিজিনাল কেবলটি ইউজ করার জন্য। কেবলটি যদি আপনারা পারচেস করতে চান, আপনারা যেতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এক্সটেন্ড গ্যাজেটসের সাথেই থাকবেন।